শিল্প, আনন্দ, অভিমানে, সুখে দুঃখে আলো হয়ে আছেন। তাদের শ্রদ্ধা জানাতে আজ আমরা এই সভা সাজিয়েছি তাঁদেরই সাহিত্য কীর্তি দিয়ে। তাই দুই কবির গান ও কবিতা দিয়ে আমার এই শ্রদ্ধার্ঘ্য। একটা বিশ্বজগৎ যার অসংখ্য রঙের খেলা, নিত্যদিন বিশ্বপিতা খেলে চলেছেন। সে আকাশে প্রত্যহ মহাগাথা গেঁথে চলেছে কোন এক শিশু, তার কত রং কত রূপ। আমরা ক্ষুদ্র মানব, তার রঙে রং মিলিয়ে আকাশ রচনা করতে পারিনি, কিন্তু তার রচিত যে আকাশ তাকে উপেক্ষা করেছি, হয়তো কোনো পরশ পাথরের লোভে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই পরশ পাথরের অন্বেষণে জীবনমৃত সন্ন্যাসীটির পথেই হয়তো আমরাও হারিয়ে যাব। পড়ে থাকবে আকাশ আর সমুদ্র তার রূপ নিয়ে। বিশ্ব চরাচরে সে রঙের খেলা হয়তো আমাদের অদেখাই রয়ে যাবে। খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর, মাথায় বৃহৎ জটা, ধুলায় কাদায় কটা, মলিন ছায়ার মতো ক্ষীণ কলেবর, ওষ্ঠে অধরেতে চাপি, অন্তরের তার ঝাঁপি, রাত্রিদিন তীব্র জ্বালা জেলে রাখে চোখে। দুটো নেত্র সদা যেন নিশার খদ্দ থেন, উড়ে উড়ে খোঁজে কারে নিজের আলোকে। নাহি যার চাল চুলা, গায়ে মাখে ছাই ধুলা, কোটিতে জড়ানো শুধু ধূসর কৌপিন। ডেকে কথা কয় তারে, কেহ নাই এ সংসারে, পথের ভিখারি হতে আরো দিনহীন। তার এত অভিমান, সোনা রূপা তুচ্ছ জ্ঞান, রাজ সম্পদের লাগি নহে সে কাতর। দশা দেখে হাসি পায়, আর কিছু নাহি চায়, একেবারে পেতে চায় পরশ পাথর। সম্মুখে গরজে সিন্ধু অগাধ অপার, তরঙ্গে তরঙ্গ উঠি, হেসে হলো কুটি কুটি, সৃষ্টি ছাড়া পাগলের দেখিয়া ব্যাপার। আকাশেরও হয়েছে চাহি, নয়নে নিমেষ নাহি, উহু হু করে সমীরণ ছুটেছে অবাধ। সূর্য ওঠে প্রাতকালে পূর্ব গগনের ভালে, সন্ধ্যাবেলা ধীরে ধীরে উঠে আসে চাঁদ। জলরাশি অবিরল করিতেছে কলকল, অতল রহস্য যেন চাহে বলিবারে। কাম্যধন আছে কোথা, জানে যেন সব কথা, সে বাসা যে বোঝে সেই খুঁজে নিতে পারে। কিছুতে ভ্রুক্ষেপ নাহি, মহাগাথা গান গাহি, সমুদ্র আপনি শুনে আপনার স্বর। কেহ যায় কেহ আসে, কেউ কাঁদে কেউ হাসে, খ্যাপা তীরে খুঁজে ফিরে পরশ পাথর। একদিন বহু পূর্বে আছে ইতিহাস, নিকষে সোনার রেখা, সবে যেন দিল দেখা, আকাশে প্রথম সৃষ্টি পাইল প্রকাশ। মিলি যত সুরাসুর কৌতূহলে ভরপুর এসেছিল পা টিপিয়া এই সিন্ধু তীরে। অতলের পানে চাহি, নয়নের নিমেষ নাহি, নীরবে দাঁড়ায়েছিল স্থির নতশিরে। বহুকাল স্তব্ধ থাকি শুনেছিল মুদে আঁখি এই মহাসমুদ্রের গীতি চিরন্তন। তারপরে কৌতূহলে ঝাঁপায়ে অগাধ জলে করেছিল এই অনন্ত রহস্য মন্থন। বহুকাল দুঃখ সেবী নিরখিল লক্ষ্মী দেবী, উদিল জগৎ মাঝে অতুল সুন্দর। সেই সমুদ্রের তীরে শীর্ণ দেহে জীর্ণ চিরে, খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। এতদিনে বুঝিতাম ঘুচে গেছে আশ, খুঁজে খুঁজে ফিরে তবু বিশ্রাম না জানে কভু। আশা গেছে, চায় নাই খোঁজার অভ্যাস। বিরহী বিহঙ্গ ডাকে সারা নিশি তরুষাকে, যারে ডাকে তার দেখা পায় না অভাগা, তবু ডাকে সারাদিন। আশাহীন শান্তিহীন একমাত্র কাজ তার ডেকে ডেকে জাগা। আর সব কাজ ভুলি আকাশে তরঙ্গ তুলি, সমুদ্র না জানি কারে চাহে অবিরত। যত করে হায় হায় কোনো কালে নাহি পায়, তবু শূন্যে তোলো বাহু, ওই তার ব্রত। কারে চাহি বোমতলে, গ্রহ তারা লয়ে চলে, অনন্ত সাধনা করে বিশ্ব চরাচর। সেই মতো সিন্ধু তটে ধূলিমাখা দীর্ঘ জটে, খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। একদা সুধালতারে গ্রামবাসী ছেলে, সন্ন্যাসী ঠাকুর এ কি কাকালে ওকিও দেখি, সোনার শিকল তুমি কোথা হতে পেলে? সন্ন্যাসী চমকি ওঠে, শিকল সোনার বটে, লোহা সে হয়েছে সোনা জানে না কখন। একই কাণ্ড চমৎকার, তুলে দেখে বারবার, আঁকি কচালিয়া দেখে, এ নহে স্বপন। কপালে হানিয়া কর বসে পড়ে ভূমি পর, নিজেরে করিতে চাহে নিত্যয় লাঞ্ছনা। পাগলের মতো চায় কোথা গেল হায় হায়, ধরা দিয়ে পলাইল সফল বাঞ্ছনা। কেবল অভ্যাস মতো নুড়ি কুড়াইত কত, ঠন করে ঠেকাইত শিকলের পর। চেয়ে দেখিত না নুড়ি, দূরে ফেলে দিত ছুরি, কখন ফেলেছে ছুঁড়ে পরশ পাথর। তখন যেতেছে অস্তে মলিন তপন, আকাশ সোনার বর্ণ, সমুদ্র গলিত স্বর্ণ। পশ্চিম দিক বধূ দেখে সোনার স্বপন, সন্ন্যাসী আবার ধীরে পূর্ব পথে যায় ফিরে, খুঁজিতে নূতন করে হারানো রতন। সে সকলকে নাহি আর নুয়ে পড়ে দেহভার,
অন্তর লুটায় ছিন্ন তরুর মতন। পুরাতন দীর্ঘ পথ পড়ে আছে মৃতবধ, হেতা হতে কত দূর নাহি তার শেষ। দিক হতে দিগন্তরে মরু বালু ধুধি করে, আসন্ন রজনী ছায়ে ম্লান সর্বশেষ। অর্ধেক জীবন খুঁজে কোনখানে চক্ষু বুঝে স্পর্শ লোভেছিল যার এক পল ভর, বাকি অর্ধভগ্ন প্রাণ আবার করিছে দান, ফিরিয়া খুঁজিতে সেই পরশ পাথর। নমস্কার।